আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার রোগী মহোদয়, বিশ্বের এই ভুবনে দূর কিংবা কাছে, কাছে কিংবা দূরে, যেখানে বসে মোহাম্মদপুর কলিকাতা হারবালের ইউটিউব ব্যক্তির স্বাস্থ্য বিষয় প্রোগ্রাম আপনার স্বাস্থ্য, যেখানে বসে দেখতেছে আমাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে জানাবো মাত্র 2 মিনিটে বুকের কফ থেকে কাশি, এই বুকের কফ মাত্র 2 দিনের ভিতরে দূর করার কিছু ঘরোয়া উপায়, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, বুকের কফ খুব মারাত্মক জিনিস। সকাল ঘুমোতে উঠলে অনেক বাচ্চাদের, অনেক বাবা ভাইদের কাশতে কাশতে বুকের কফ জমে যায়। এই বুকের কফটা আপনি 2 দিনের ভিতরে কিভাবে সারাই তুলবেন, ঘরোয়া চিকিৎসা বিনা ওষুধে, শুধু কিছু ঘরোয়া ওষুধের মাধ্যমে, ঘরোয়া কিছু টিপসের মাধ্যমে সম্পূর্ণ বুকের কফ থেকে ক্লিয়ার থাকতে পারে ইনশাআল্লাহ। দর্শক, বুকের কফ দূর করুন সঠিক সময়। বুকের কফের চিকিৎসা করা না হলে এটি দ্বারা সাধারণত শ্বাসকষ্ট আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে সম্পূর্ণভাবে। চিকিৎসকের কাছে যাওয়ার আগে ঘরোয়া কিছু উপায়ে এই সর্দি বা কফ দূর করতে পারেন। তাহলে আজ কিছু ঘরোয়া উপায় আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, লবণ পানি বুকের সর্দি কফ দূর করতে সহজ এবং সস্তা উপায় হলো লবণ পানি। লবণ শ্বাসযন্ত্র থেকে কফ দূর করে দেয়। 1 গ্লাস কুসুম গরম পানিতে 1 চিমটি লবণ দিয়ে গরম পানির সাথে 1 চামচ লবণ মিশিয়ে এটি দিনে 2 থেকে 3 বার গড়গড়া করুন আপনি। তাহলে বুকের কফ খুব দ্রুত আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, গলার জামটা ছেড়ে যাবে। নাম্বার 2, হলুদে থাকা কারকুমিন উপাদান বুক থেকে কফ স্লেমা দূর করে এবং বুকের ব্যথা দ্রুত কমিয়ে দিতে পারে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ব্যথা এবং বুকের ব্যথা এবং কফ দূর করতে সাহায্য করে। দর্শক, 1 গ্লাস কুসুম গরম পানিতে, তো প্রিয় দর্শক, 1 গ্লাস কুসুম গরম পানিতে 1 চিমটি হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিনে 2 থেকে 3 বার কুলকুচি করুন, মানে গড়গড়া করুন। এছাড়াও 1 গ্লাস দুধে আধা চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে জাল দিন। এর সাথে 2 চা চামচ মধু এবং 1 চিমটি গোলমরিচের গুঁড়ো মিশান। এই দুধ আপনি দিনে 2 থেকে 3 বার পান করতে পারেন। তাহলে আল্লাহর রহমত আপনার বুকের কফ, বুকের ব্যথা, সর্দি, হাঁচি, কাশি সম্পূর্ণ ক্লিন হয়ে যাবে বিনা ওষুধের এই করার মাধ্যমে। এরপর আসা যাক লেবু এবং মধু। লেবু পানিতে 1 চামচ মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের জন্য ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। দর্শক, এমনকি এটি বুক থেকে কফ দূর করতে এবং গলা পরিষ্কার করতে বিশেষ ভূমিকা পালন করে লেবু। এরপর আসা যাক আদা, সকল রোগের দাদা। আদার কথা সকল ইউটিউবার, সকল স্বাস্থ্য বিষয় ডায়েটিশিয়ান বলে থাকেন। 1 টেবিল চা চামচ আদা কুচি এবং 1 টুকরো পানিতে মেশান বা 1 গ্লাস পানিতে মেশান। এবারে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করুন। দর্শক, এবার ঢাকনার থেকে 5 মিনিট জাল করার পরে বলক আসলে সামান্য মধু মিশিয়ে দিন। এটি দিনে 2 থেকে 3 বার পান করতে পারেন। তাহলে দেখবেন আপনার বুকের কফ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। দর্শক, লবঙ্গের গুঁড়ো দুধ অথবা মধুর মিশিয়ে নিতে পারেন। এই মিশ্রণটি দিনে 3-4 বার পান করুন। আপনি চাইলে 1 টুকরো আদা নিয়ে মুখে চিবাতে পারেন এবং আদার রস বুকে কফ পরিষ্কার করতে বিশেষ ভূমিকা পালন করে। দর্শক, তো প্রিয় ভিউয়ার্স, এখন পেঁয়াজের রসের কথা বলবো। পেঁয়াজ, সমপরিমাণ পেঁয়াজের রসের ভিতরে লেবুর রস, মধু এবং পানির সাথে মিশিয়ে চুলায় জাল দিন। কিছুটা গরম হলে পানিটুকু নামিয়ে ফেলুন।
কুসুম গরম পানিতে দিয়ে দৈনিক 3 থেকে 4 বার পান করুন। এছাড়া পেঁয়াজের ছোট টুকরো খেতে পারেন। তাহলে আল্লাহর রহমতে আমাদের বুকের কফ, সর্দি, হাসি, সিলেমা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে দর্শক। এই জিনিসটা দৈনিক 2 থেকে 3 বার করবেন এবং সর্বমোট 3 দিন করলে আপনাকে বিনা ঔষধে এই গরম পদ্ধতির মাধ্যমে আপনার বুকের কফ, কাশি, সিলেমা, হাসি সম্পূর্ণ দূর হয়ে যাবে দর্শক। তো প্রিয় দর্শক, আজ আর নয়, সকল সুস্থতা কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, সুস্থতা কামনা বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।